আসসালামু আলাইকুম ভিউয়ার্স। নূর রান্নাঘরের সবাইকে আবারও স্বাগতম। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। আজ একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। রেসিপিটি হচ্ছে মোরগ পোলাও। এই মোরগ পোলাও খাবার ছোট থেকে বড় যে কোনো বয়সের মানুষই খুব পছন্দ করে থাকে। মাংসগুলো বড় বড় টুকরা করে নিতে হবে এবং 20 মিনিটের জন্য অন্তত টক দই দিয়ে রেস্টে রাখতে হবে। এখানে আমি 1 চামচ সিরকা এবং 3 চামচ গুঁড়া দুধ নিয়ে টক দই বানিয়ে আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। তো প্রায় 1 কাপ সমান টক দই দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ। এই দুইটা উপাদান দিয়ে মাংসগুলো মাখিয়ে আমি প্রায় 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। সময় বেশি থাকলে আপনার হাতে আরেকটু বেশি সময় রাখতে পারেন। আর এখন মাংসগুলো রান্নার জন্য নিয়েছিলাম প্রায় 1/4 কাপ তেল এবং 1.5 কাপ সমান পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে বেশ লাল করে নিয়েছি। পেঁয়াজ ভাজার সময় 1 স্পুন ঘিও আমি অ্যাড করেছিলাম। এখন আমি 1/2 কাপের মতো পেঁয়াজ লাল করে তুলে রাখবো। এটা আবার মাংসতে দিয়েই দিব, কিন্তু এখন তুলে রাখছি। এবং এখন দিয়ে দিলাম 2 চামচ সমান আদা রসুন বাটা এবং মাংসের জন্য মশলা যেগুলো থাকে গরম মশলা, এলাচি, দারচিনি, লং এবং সেই সাথে দিয়েছি 1 চামচ গুঁড়ো মরিচ। এই মশলাগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি একটু মাংসটা ভাজা ভাজা করে নিব। এই সময় আমি দিয়ে দিব প্রায় 2.5 চামচ সমান বাদাম বাটা। তো আমি বাদামগুলো বেটে পেস্ট করে নিয়েছিলাম এবং এটা মাংসের মধ্যে দিয়ে আমি রান্না করেছি। দেখেন মশলাগুলো কেমন সাদা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, একটা কালার চলে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিব মাংসগুলো। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম এইসব বাদাম বেটেও এখানে অ্যাড করা যায়, কিন্তু আমি এখানে বাদামটা বেটে অ্যাড করেছি। বেশ সুন্দর একটা কিন্তু সেন্ট আসছে, আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন। মশলাটা কষানোর পর আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসটা মশলার সাথে মিশিয়ে আমি বেশ প্রায় 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। সব রকম মশলাই ঘন হয়ে গেছে। বাদামের পেস্টটা অ্যাড করার ফলে মশলাগুলো বেশ ঘন হয়েছে। এর মধ্যেই আমি মাংসগুলো বেশ খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে রান্না করে নিয়েছি এবং এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ অ্যাড করার পরে এখন মাংসটা ঢেকে রাখার পালা। এই সময় আমি দিয়ে দিয়েছি 1/2 কাপ পানি, কারণ পানি না দিলে মশলাগুলো খুব সহজে পুড়ে যাবে এবং মাংসটা রান্না কমপ্লিট হবে না। তো মশলাগুলো বেশ ঘন ছিল, এই কারণে আমি 1/2 কাপ পানি অ্যাড করে একটু নাড়াচাড়া দিয়ে মাংসটা ঢেকে রেখেছি। এখন মাংস থেকেও একটু পানি বের হয়েছে, সব মিলিয়ে এতে আমার মাংসগুলো রান্না হয়ে গেছে। এই মুহূর্তে তুলে রাখা সেই লাল করা পেঁয়াজগুলো আমি দিয়েছি। এভাবে পেঁয়াজগুলো দিলে কিন্তু তরকারিতে বেশ সুন্দর একটা সেন্ট আসে। তার কারণে আমি এভাবে আলাদা করে পরে আবার দিয়ে দিয়েছি। তো এইভাবে রান্না শেষ করে আমি মাংসটা কমপ্লিট করে ফেলবো পোলাওতে দেওয়ার জন্য। এই মুহূর্তে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচগুলো, 2টা লাল মরিচ দিয়েছি, কালারটা খুব সুন্দর আসবে এই কারণে। তো মাংসের মধ্যে আমি দিয়েছিলাম 3টি আলু বোখারা এবং 2 চামচ পরিমাণ কিশমিশ। এই মাংস থেকে এই এই মশলাগুলো থেকে যাতে বেশ একটা টেস্ট বের হয়, এই কারণেই আগে একটু দিয়ে মাংসের মধ্যে রেখে দিয়েছি। তো এখন আমি পোলাও রান্নার পালা। তো পোলাও রান্নার জন্য আমি এখানে নিয়েছি 1/3 কাপ তেল এবং সেখানে নিয়েছি 2টি পেঁয়াজ কুচি। 2টি পেঁয়াজ কুচি করে কেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে লাল করে নিয়েছি এবং এই অবস্থায় দিয়ে দিয়েছিলাম আমি এলাচি, গরম মশলা এবং তেজপাতা আর কয়েকটি লং। এই মশলাগুলো দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে মশলাগুলো ভেজে লাল করে নিয়েছি। চালগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিব চালগুলো। চালগুলো আমি তেলের মধ্যে প্রায় 5 মিনিট ভেজে নিয়েছিলাম। মিডিয়াম একটা আঁচ দিয়ে চুলার মধ্যে এই আঁচে চালগুলো বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি প্রায় 5 মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে পানি দিয়েছি। তো এখানে আমার চাল ছিল প্রায় 600 গ্রাম। 600 গ্রাম চালের জন্য আমি পানি অ্যাড করেছি
সোয়া 1 কেজি। এখানে পানি দেওয়ার জন্য প্রথমে আমি ফুটিয়ে রেখেছিলাম, সেই ফুটন্ত পানি থেকে আমি সোয়া 1 কেজি পানি এখানে দিয়েছি। পানি দেওয়ার পরে আমি চালগুলো নাড়াচাড়া করে সব এক জায়গা করে আমি তারপর ঢেকে রেখেছিলাম। প্রথম অবস্থায় আমি চুলার ফুল আঁচটা ব্যবহার করেছিলাম। পরে যখন পানিটা বলক এসে গেছে তখন আমি তাপটা কমিয়ে অর্ধেক করে দিয়েছি। যখন 5 মিনিট ফুটে উঠেছে চাল, তারপরে আমি শেষের দিকে একেবারে লো ফ্লেম দিয়ে দিয়েছিলাম। তো এভাবে করে স্টেপ বাই স্টেপ পোলাওটা রান্না করা হয়েছে। এই মুহূর্তে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ এবং লবণ দেওয়ার পরে আমি আবার ঢেকে রেখে দিয়েছি। তো ভিউয়ার্স, পানিটা বলক এসে গেছে। এই অবস্থায় আমার মনে পড়েছে আমি আদা রসুন দিইনি। তো আমি এই মুহূর্তেই 1 চামচ আদা রসুন দিয়েছি। যেহেতু এখানে মাংস তরকারিটা অ্যাড করব, তো সেক্ষেত্রে সেখানেও কিন্তু অনেক মশলা দেওয়া আছে। তো 1 চামচ আদা রসুনই এখানকার জন্য যথেষ্ট। তো আপনারা দিলে প্রথমে চালটা ভাজার সময় দিয়ে নেবেন, আমি আজকে ভুলে গিয়েছিলাম। তো পোলাও চালটা কিন্তু আমার সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে মাংসটা অ্যাড করব। তো মাংসটা অ্যাড করার জন্য প্রথমে আমি কিছু চাল তুলে কমিয়ে রাখবো। প্রথমে এখান থেকে আমি অর্ধেকটা খাবার একটা বলের মধ্যে বের করে নিয়েছি। নেওয়ার পরে মাংস থেকে সবগুলো মশলা কেচে বের করে নিয়ে আমি দিয়ে নিয়েছি। মশলাগুলো আমি তলাতে দিয়েছি প্রথমে নিচের পোলাওতে, দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে তারপরে আমি উপরে মাংসগুলো দিয়ে দিয়েছিলাম। তো ঠিক এভাবে পোলাওয়ের সাথে মশলাগুলো আমি একটু নাড়াচাড়া দিয়ে একটু মেখে নিয়েছিলাম। মিলিয়ে নেওয়ার পরে আমি এই যে মিলানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিয়েছিলাম মাংসগুলো সবগুলো বিছিয়ে দিয়ে এরপরে আমি যে সাদা পোলাওগুলো তুলে রেখেছিলাম সেই পোলাওটা আমি উপরে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। আমি আস্তে আস্তে করে পোলাওগুলো উপরে দিয়ে দিচ্ছি। পোলাও দেওয়া শেষ করে আমি দিয়ে দিয়েছি শুকনো মশলাগুলো, যেমন কিশমিশ, তারপর আলু বোখারা এবং পেস্তা বাদাম। এই পেস্তা বাদামে কুচি করে আমি দিয়েছি এবং আলু বোখারা এবং কিশমিশ। আমি আলু বোখারা কিশমিশ কিছুটা মাংস রান্নার সময় দিয়েছিলাম, সেটা আমি আগেই বলেছি। মশলাগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি ঘিগুলো বেশ জমেছিল, তাই পড়ছিল না, আমি চামচ দিয়ে ছাড়ি ছাড়ি সব জায়গায় একটু ছড়িয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল। এখানে আপনারা গোলাপ জলও অ্যাড করতে পারেন। তো ভিউয়ার্স, রান্না আমার কমপ্লিট। আমি একটু বের করে নিচেরটা দেখাচ্ছি, দেখেন রান্নাটা কেমন হয়েছে। আমাদের রান্না সম্পূর্ণভাবে রেডি। আমি একটি ডিশে বের করে আপনাদের দেখালাম ভালোভাবে যে রান্নাটা কেমন হয়েছে। দেখেন মশলা, চাল এবং মাংস সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে এবং একটার সাথে আরেকটা বেশ ভালোভাবেই মিশেছে, আর সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে স্টেপ বাই স্টেপ যদি এভাবে ফলো আপ করে যদি রান্না করেন, অবশ্যই সুন্দর একটা খাবার ঘরে পাবেন, হোটেল থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। ভিউয়ার্স, একটু যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীতে যাতে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি সেজন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।